দেখুন বন্ধুরা, কি হবে যদি আপনাদের পেটের মধ্যে একটা জীবিত সাপ চলে যায়। যদি সাপটা আপনার পেটের নাড়িতে কামড়ে দেয় তাহলে আপনারা সাথে সাথেই মারা যাবে। নিশ্চয়ই আপনারা ভাবছেন সাপটা আপনাদের পেটের মধ্যে হজম হয়ে যাবে, কারণ আমাদের পেটে অ্যাসিড থাকার কারণে যে কোনো জিনিস 3 ঘন্টার মধ্যে হজম হয়ে যায়। কিন্তু এই সাপটা আপনার পেটের মধ্যে মাত্র 1 ঘন্টায় জীবিত থাকতে পারবে, আর এর মধ্যে যদি আপনার কামড়ে দেয় তাহলে আপনি মারা যাবেন।